friends, I am Bipasha. আমি আমার ফান ফুডিং চ্যানেলে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এমনিতেও এখন আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তো আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে স্ট্রং রাখতে হবে। তা সেই কারণে ইমিউনিটি বুস্টিং কিছু ড্রিঙ্কস আপনাদেরকে কিছু দেখাবো, সেগুলো দেখুন। ইটস আর ফুল অফ ভিটামিন সি, প্রোটিনস। সো লেটস স্টার্ট। কাढ़ा बनाते सिनेमन स्टिक, এলাচ, ক্লোভস এগুলোকে আমি ক্রাশ করে নেব। হচ্ছে কি লাস্টে বেসেলস দিয়ে দিলাম, এটা স্লাইটলি একটুখানি ক্রাশ করব। একটু প্যানে দিয়ে দিলাম, জাস্ট মেক ইট আ বয়েল। আমি ক্রাশ করা ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিলাম। জলটা বয়েল হয়ে আছে, গ্রিন টি দিব। অফ করে প্লেট দিয়ে এটাকে ঢেকে দিই। 2 মিনিট হয়ে গেছে। হানি, these few drops of lemon, teaspoon of black salt. কাপ জল এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার যতক্ষণ বয়েল হচ্ছে তার মধ্যে এই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি ক্রাশ করে নেব। এবার এটার মধ্যে বেসন স্লিপগুলো দিয়ে 1 স্পুন টি লিভস দিয়ে এটাকে অফ করে দিয়ে 2 মিনিটসের জন্য রেখে দেবো। ওয়ান স্পুন হানি যাবে, লেমন স্কুইজ করে দেবো। Now I am going to make soup which is rich of vitamin C, vitamin D and proteins. Let's start. 1 tablespoon butter add করছি। যত কালার ভেজিটেবলস ফ্রুটস আপনাদের ডায়েটে ইউজ করবেন, প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস থাকে আর ফাইটোনিউট্রিয়েন্টস থাকে, যেটা আমাদের বডিকে রিকভার করতে সাহায্য করে। ইনফেকশন ডিজিজ বলুন বা কোভিড-19 রিকভার করতে আমরা সাহায্য করে। তারপরে দিয়ে দিচ্ছি বরবটি, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ক্যাবেজ দিয়ে দিচ্ছি, গ্রিন চিলি, জিঞ্জার অ্যান্ড গার্লিক সব একসাথে দিয়ে দিচ্ছি। সল্ট দিচ্ছি অ্যাজ পার ইউর টেস্ট। 3 কাপ ওয়াটার অ্যাড করছি আর লিডটাকে ক্লোজ করে দিয়ে জাস্ট একটা হুইসেল দেবো। প্রেশার কুকারে যতক্ষণ না হুইসেল পড়ছে ততক্ষণে আমি কর্নফ্লাওয়ারটাকে রেডি করে নিচ্ছি। এখানে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা 2 টেবিল স্পুন নিতে পারেন, যতটা গাঢ় করবেন সেই হিসাবে। অল্প একটুখানি জল নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে স্টিয়ার করে নেব। ফুললি অপশনাল, এটা আপনারা নাও ইউজ করতে পারেন, জাস্ট স্যুপটাকে একটু গাঢ় করার জন্য এটা ইউজ কর। একটা হুইসেল পড়ে গেছে, পুরো স্টিমটা বেরিয়ে গেছে, তারপরে আমি লিডটা খুলছি। স্যুপটা বয়েল হচ্ছে, এবার সিমটা হালকা কমিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে একটা স্পুন দিয়ে এটাকে নাড়তে হবে। এটার মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করতেও পারেন, কনসিস্টেন্সিটাকে বাড়ানো মানে ঘন করার জন্য অ্যাড করা হয়। দিয়ে দেবো।
দিয়ে এটাকে আর 1 মিনিটের মতো এটাকে নাড়তে হবে। এখানে যা যা ভেজিস আমার ছিল সেগুলো আমি ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিস অ্যাড করতে পারেন। ব্ল্যাক পেপারটা এখানে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, শুধু লেমনটা আমার এখনও দেওয়া হয়নি। অ্যাট লাস্ট এটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে ফিউ ড্রপস অফ লেমন এটার মধ্যে স্কুইজ করে দেবো। নাও ইটস রেডি। অ্যাকর্ডিং টু ইয়োর টেস্ট আপনারা এটার মধ্যে সল্ট পেপার অ্যাট লাস্ট অ্যাড করে নিতে পারেন অ্যান্ড এনজয় ইট। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, আলমন্ডস দিয়ে দিলাম, কাজু আর ওয়ালনাটসও দিয়ে দিলাম। এটাকে ড্রাই রোস্ট করে নেব। এখন এটাকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড ফাইনালি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে এটাকে দিয়ে দিলাম পাউডার মিল্ক, টারমারিক, স্যাফরন। এবার এটাকে মিক্স করব। জারের মধ্যে স্টোর করে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। টারমারিকের পরিমাণটা যতটা আমি ইউজ করেছি আপনারা চাইলে আরও 1 টেবিল স্পুন ইউজ করতে পারেন। একটু স্টিয়ারিং, অ্যাড 2 টেবিল স্পুন বাদাম পাউডার and wait until it boil. তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার রেসিপিসগুলো আপনাদের ভালো লেগেছে। তা এই রেসিপিসগুলো আপনাদের এভরিডে ডেইলি ডায়েট চার্টের মধ্যে রাখবেন, ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করবে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন।